মানুষ অল্প টাকায় খুব সুন্দর প্যাকেজগুলো তৈরি করে নিয়ে ভবিষ্যতে অল্প কিছু জিনিস আপডেট করেই এটিতে প্রফেশনাল হিসেবে কাজ করতে পারবে। অলরেডি সামনেই থাকছে, এটি হচ্ছে ভ্যালুটপের M200 মডেলের একটি 8GB লাইটিং কেসিং, যেটির সামনে ম্যাশ রয়েছে। কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে আইমাইসের একটি কিবোর্ড মাউস ব্যবহার করেছি। AN300 মডেলের 6 কোর 12 থ্রেডের প্রসেসরটি আপনার AMD রেটনের গ্রাফিক্স রয়েছে, যেটি মোটামুটি 20,000 টাকার মধ্যে যে গ্রাফিক্স কার্ডগুলো সাপোর্ট পাওয়া যায় সেটা আপনি এখান থেকে অনায়াসেই পেয়ে যাবেন। সুপার ডুপার কাজ করতে চান তাদের জন্য আসলে এই প্যাকেজটি থাকতে পারে। এটি হচ্ছে Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে। পিয়ানো এর একটি 8GB RAM 3200 MHz এর, যেটি একটি অথরাইজ প্রোডাক্ট এবং এটি লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই প্যাকেজের আওতায়। জায়নামাজ থাকবে, সাথে একটি তসবি থাকবে, একটি মেসওয়াক থাকবে, একটি টুপি থাকবে এবং একটি আতর থাকবে। এই প্রত্যেকটি প্যাকেজের সাথে আমাদের ইসলামিক গিফটই থাকছে। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল, সবাই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। রাজু ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। অবশ্যই আমাদের একটা গিফট আইটেম থাকছে। তো এই গিফট আইটেমটি আসলে মাহে রমজানকে উপলক্ষ করে, কারণ মাহে রমজান আসলে সিয়াম সাধনার মাস, অসংখ্য রহমত ও বরকতের মাস, অসংখ্য গুণাবলীর মাস। আসলে এই মাসটিকে ঘিরে আসলে অনেক উৎসাহ উদ্দীপনা থাকে আমাদের মুসলমানদের মধ্যে। আপনার এই মাসটি আসলেই একটি রহমত ও বরকতের মাস। তো সেই রহমত ও বরকতের মাসকে ঘিরে আমরা একটি গিফট আইটেম রেখেছি, যেটি হচ্ছে একটি ইসলামিক গিফট আইটেম, যেটিতে আমরা টোটাল ছয়টি পণ্য রেখেছি। এবং এর মধ্যে অন্যতম হচ্ছে, যেহেতু বলছিলাম একটু আগে কোরআন নাজিলের মাস, আমরা এখানে একটা কোরআন শরীফ রাখছি, যেটি বাংলা তর্জমা সহ, শানে নজুল সহ, বাংলা সহ আপনার এটাতে আছে, এটা সবাই পড়তে পারবেন। এবং এখানে একটি জায়নামাজ রয়েছে, একটি তসবি রয়েছে, একটি টুপি রয়েছে, তারপরে হচ্ছে একটি আতর রয়েছে এবং একটি মেসওয়াক রয়েছে। 6টা আইটেম থাকবে। হ্যাঁ, টোটালি এই 6টা আইটেমের এই জিনিসটি আমরা গিফট দিচ্ছি এই আমাদের এই 3টা প্যাকেজের সাথে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, কফি হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, কেজেএস ম্যানশন। এই 83 নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে। একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি হচ্ছে যে আপনার দোকান নাম্বার G6, অপরটি হচ্ছে 4র্থ তলায়, যেটির হাউস নাম্বার হচ্ছে 402। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে এবং আপনাদের পছন্দনীয় প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পিসিগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে। তো আজকে আমাদের 3টা প্যাকেজ রয়েছে, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছে 3টা প্যাকেজ। তার মধ্যে প্রথম যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে Core i3 10 জেনারেশনের প্যাকেজ। আমরা আসলে একটু বাজেট পিসির উপরেই একটু বেশি নজর দিই, যেন মানুষ অল্প টাকায় খুব সুন্দর প্যাকেজগুলো তৈরি করে নিয়ে ভবিষ্যতে অল্প কিছু জিনিস আপডেট করেই এটিতে প্রফেশনাল হিসেবে কাজ করতে পারবে। তেমন কিছু প্যাকেজ নিয়ে আমরা হাজির হয়েছি। তো তার আজকে প্রথম যে প্যাকেজটি থাকছে সেটি হচ্ছে Core i3 10 জেনারেশন প্রসেসর দিয়ে। Core i3 10 জেনারেশন এই প্রসেসরটি দিয়ে আমাদের এই পিসিটি বিল্ড করেছি। এটি হচ্ছে যে আপনার 3 বছরের ওয়ারেন্টি সহ একটি প্রসেসর এবং এটি একটি ব্র্যান্ড নিউ প্রসেসর। Core i3 10 জেনারেশনের প্রসেসর দিয়ে আমরা পিসিটি বিল্ড করেছি এবং এটার সাথে আপনার মাদারবোর্ড হিসেবে আমরা একটি অথরাইজ মাদারবোর্ড রেখেছি। দেখতেই পাচ্ছেন 410 গিগাবাইটের 410 মাদারবোর্ড এবং অথরাইজ সিলটি অলরেডি সামনেই রয়েছে এবং এটি একটি জেনুইন মাদারবোর্ড, অরিজিনাল গিগাবাইটের মাদারবোর্ড। এটি 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই প্রথম প্যাকেজের আওতায় থাকছে। র্যাম হিসেবে রেখেছি আমরা পিয়ানো এর একটি XLR 8 এর একটি র্যাম, যেটি হচ্ছে যে 3200 MHz এর একটি র্যাম। এটি একটি অথরাইজ প্রোডাক্ট, অলরেডি দেখতেই পাচ্ছেন অথরাইজ সিলটি রয়েছে সামনে এবং এটি একটি গেমিং র্যাম। খুব সুন্দর এই র্যামটি, লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এটি খুব সুন্দর র্যাম, যেটি হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ থাকবে। আর আমরা পারফরম্যান্স খুবই ভালো, আমরা এই র্যামটা আসলে অনেক পিসিতেই ব্যবহার করেছি এবং এটির রেপুটেশন খুবই ভালো এবং এটার যেই পারফরম্যান্স টেস্ট সেটা খুবই ভালো। আর এখানে স্টোরেজ হিসেবে আমরা HP EX900 মডেলের একটি এখন সময়ের সেরা বলা যায়, সময়ের সেরা, বাজেটের সেরা একটা SSD এবং জেনুইন SSD। এটি হচ্ছে HP EX900 মডেলের একটা 250GB NVMe SSD রেখেছি এই প্যাকেজের আওতায়, যেটি 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই প্যাকেজের আওতায় রয়েছে। আর এই প্যাকেজে আমাদের পাওয়ার সাপ্লাই হিসেবে আপনারা দেখতেই পাচ্ছেন একটি ভ্যালুটপের কেসিং এবং পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, অলরেডি সামনেই থাকছে। এটি হচ্ছে ভ্যালুটপের M200 মডেলের একটি 8GB লাইটিং কেসিং, যেটির সামনে ম্যাশ রয়েছে, দুটো ফ্যান রয়েছে সামনে 8GB লাইটিং সংবলিত এবং পেছনে একটি 8GB লাইটিং সংবলিত ফ্যান রয়েছে, সাইডে টেম্পার গ্লাস রয়েছে এবং এটির যে পাওয়ার সাপ্লাইটি সেটি 200 ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই, যেটি হচ্ছে যে আপনার 2 বছরের ওয়ারেন্টি সহ এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটি এই প্যাকেজের আওতায় থাকছে। এই পিসিটিকে পাওয়ার আপ করতে, এই পিসি
পিসিটিকে চালাতে 200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি এনাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তেমনই হচ্ছে যে এই পাওয়ার সাপ্লাইটি যেটি এই প্যাকেজের আওতায় থাকছে, এগুলো প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি আছে, যেগুলো তো আমরা বলেই দিছি। আর হচ্ছে যে আপনার প্রত্যেকটা প্রোডাক্টই ভাইয়া জেনুইন প্রোডাক্ট, কারণ আসলে অরিজিনাল প্রোডাক্ট না দিলে আসলে দেখা গেছে 100% পারফরমেন্স পাওয়া যায় না। অনেক দাম দিয়ে আপনি একটি পিসি কেনার পরেও দেখা গেছে যে ওইটার পরিপূর্ণ আপনি পারফরমেন্সটা পাচ্ছেন না। আর কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে আইএমআইএস এর একটি কিবোর্ড মাউস ব্যবহার করেছি, AN300 মডেলের। এই AN300 মডেলের এই কিবোর্ড মাউস, হ্যাঁ কিবোর্ড এবং মাউসটি এটি একটি কম্বো কিবোর্ড এবং মাউস, এবং এটি 8GB লাইট সংবলিত, এবং মাউসটিতে এক্সট্রা বাটন সহ খুব সুন্দর এই কিবোর্ড মাউসটি এই প্যাকেজের আওতায় থাকছে। এই কিবোর্ড মাউসটিরও 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। 1 বছরের প্রোডাক্টে ওয়ারেন্টি আছে এই প্যাকেজে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি আছে। এবং এই টোটাল প্যাকেজটি Core i3 10th জেনারেশন প্রসেসর দিয়ে 8GB RAM 250GB NVMe SSD দিয়ে এই প্যাকেজটি আমাদের থাকছে মাত্র 28500 টাকায়। 28500 টাকায় এই প্যাকেজটি থাকছে। আচ্ছা, এগুলা কিন্তু কাস্টম করার অপশন আছে না? হ্যাঁ, কাস্টমাররা যদি চায় তারা কাস্টমাইজ করে, কেউ যদি চায় Core i5 দিয়ে নিতে, জাস্ট অল্প কিছু টাকা হয়তো অ্যাড হবে, তারা নিতে পারবে। কেউ কেসিং চেঞ্জ করে নিতে চাইলে অল্প কিছু টাকা অ্যাডজাস্ট করতে হবে, তাহলে নিতে পারবে। হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নেই। যার যেটা চয়েস আর হ্যাঁ, চয়েস সেইভাবে নিতে পারবে। হ্যাঁ, আমরা যেটা চেষ্টা করি সবসময় একটা বাজেটের মধ্যে, এটা সীমিত বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে কিভাবে করা যায় সেরকম একটা প্যাকেজ হচ্ছে এটা। দ্বিতীয় যে প্যাকেজটা আছে অলরেডি দেখতেই পাচ্ছেন, এটা একটা জাতীয় প্যাকেজে পরিণত হয়েছে বর্তমান সময়ের জন্য। এটি হচ্ছে আপনার AMD Ryzen 5 এর 5600G প্রসেসর দিয়ে এই প্যাকেজটি, যেটি খুব সেই একটা প্রসেসর, বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটা প্রসেসর। হ্যাঁ, জাতীয় প্রসেসর রূপান্তর হয়েছে, কারণ হচ্ছে যে আসলে এখানে গ্রাফিক্সের কারণে আসলে এটা খুব বেশি মার্কেটে পেয়েছে, কারণ আমরা বাজেটের মধ্যে একটু সবচাইতে ভালো কাজ করতে চাই সবসময়। তেমনই একটা প্রসেসর হচ্ছে এটা 6 কোর 12 থ্রেডের এই প্রসেসরটি। আপনার AMD Radeon গ্রাফিক্স রয়েছে, যেটি মোটামুটি 20000 টাকার মধ্যে যে গ্রাফিক্স কার্ডগুলো সাপোর্ট পাওয়া যায় সেটা আপনি এখান থেকে অনায়াসেই পেয়ে যাবেন। আর এই প্রসেসরের সাথে 3 বছরের ওয়ারেন্টি সহ থাকছে। 3 বছরের ওয়ারেন্টি সহ এটি প্রসেসর আমরা এই প্যাকেজের আওতায় রাখছি, Ryzen 5 এর 5600G। এবং এইখানে মাদারবোর্ড হিসেবে আমরা MSI এর একটি জেনুইন মাদারবোর্ড রেখেছি, যেটি MSI এর A320M এই প্রো ম্যাক্স মডেলের এই মাদারবোর্ডটি, যেটি হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ। এটি একটি জেনুইন মাদারবোর্ড, এবং MSI এর এই মাদারবোর্ডটি খুবই ভালো একটি মাদারবোর্ড। 3 বছরের ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এইখানে আমরা র্যাম হিসেবে একটি PNY র্যাম ব্যবহার করেছি, যেটি হচ্ছে XLR 8 মডেলের। আপনার এটি হচ্ছে 3200 মেগাহার্টজের একটি র্যাম। এটিও একটি জেনুইন র্যাম, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি অথরাইজড লোগো দেওয়া আছে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ। লাইফ টাইম ওয়ারেন্টি প্রোডাক্টগুলোর একটা ভালো সুবিধা হচ্ছে যে কোনো সময় আপনার প্রোডাক্টটি সমস্যা হলে আপনি এসে সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন, সেরকম সুযোগ রয়েছে। এবং এই র্যামটি আসলে খুবই ভালো পারফরমেন্স দেয়। 250GB NVMe অলরেডি দেখতেই পাচ্ছেন, 3 বছরের ওয়ারেন্টি সহ। এইচপির এই NVMe SSD থাকছে 250GB। আর এইখানেও পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ভ্যালুটপের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। ভ্যালুটপের 250 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি আসলে খুবই ভালোভাবে সার্ভিস দেয়, এবং 2 বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটি আমাদের এই প্যাকেজের আওতায় থাকছে। আর ক্যাসিং হিসেবে দেখতেই পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ডের একটি K1 মডেলের ক্যাসিং রেখেছি, যেটির সামনে খুব সুন্দর একটি RGB লাইট রয়েছে, এবং সাইডে টেম্পার গ্লাস, পেছনে একটি RGB লাইটিং ফ্যান, এবং খুব সুন্দর এয়ার ফ্লো তৈরি করার জন্য এই ক্যাসিংটি খুব সুন্দরভাবে কাজ করবে। কিবোর্ড মাউস হিসেবে আমরা একটু আগে যেটা বলছিলাম, আইএমআইএস এর কিবোর্ড মাউসটি আসলে খুব জনপ্রিয়তা পেয়েছে মার্কেটে। এটি বাজেটে সেরা একটা কিবোর্ড মাউস, এবং এটির 1 বছরের ওয়ারেন্টি থাকার কারণে আসলে কাস্টমাররা তাদের টাকার নিশ্চয়তা পায় এবং ভালো সার্ভিস দেয় বলেই 1 বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। এটা কিন্তু এখন অনেক পপুলার। হ্যাঁ, বর্তমান সময়ে খুবই পপুলার, এবং এই কিবোর্ড মাউসটি আসলে খুব ভালো কাজ করে। এই টোটাল প্যাকেজটি ভাই আমাদের Ryzen 5 এর 5600G দিয়ে 8GB RAM 250GB SSD দিয়ে এই সুন্দর গেমিং গ্রাফিক্সের কাজের জন্য সেরা এই পিসিটি আমরা মাত্র 30500 টাকায় দিচ্ছি। 30500 টাকা? হ্যাঁ, মাত্র 30500 টাকায় আমাদের এই প্যাকেজটা থাকছে। তো অলরেডি আমরা দুটো প্যাকেজ আজকে দেখে ফেললাম, আমাদের লাস্ট প্যাকেজটি বাকি আছে। তার আগে আমরা বলে নেই আমাদের শপের লোকেশনটি আবারও একটু বলে নেই। এটি হচ্ছে যে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলি 83 নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে। একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের, যেটি হচ্ছে দোকান নাম্বার G6, আর অপরটি হচ্ছে 4th তলায়, যেটি হচ্ছে 402 নম্বর অফিস। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই কম্পিউটারগুলো নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই প্যাকেজগুলো নিতে পারবেন। আপনাদেরকে আমরা এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের প্রোডাক্টের ছবি, আপনাদের প্রোডাক্টের ভিডিও দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র 2000 টাকা পাঠিয়ে দিবেন, মাত্র 2000 টাকা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যেই কোনো জায়গায় আমরা আপনাদের কাছে কম্পিউটারগুলো একদম রেডি করে পাঠিয়ে দিব, একদমই রেডি করে পাঠিয়ে দিব। আপনারা হচ্ছে যে নেবেন আর চালাবেন, সমস্ত সফটওয়্যার থেকে শুরু করে সব কিছু আমরা করে দিব। তো এই হচ্ছে যে আজকে আমাদের দুটো প্যাকেজ। আর লাস্ট যে প্যাকেজটি থাকছে সেটিও একটি চমক প্যাকেজ বলা যায়, কারণ এটি হচ্ছে Core i5 এর 11th জেনারেশন প্রসেসর দিয়ে একটি প্যাকেজ। এই প্রসেসরটি আসলে দিয়ে যারা পিসি বিল্ড করবেন, যাদের আসলে ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড কেনার পরিকল্পনা রয়েছে এবং গ্রাফিক্স কার্ড কিনে প্রফেশনালি কাজ করতে চান, একদম সুপার ডুপার কাজ করতে চান, তাদের জন্য আসলে এই প্যাকেজটি থাকতে পারে। এটি হচ্ছে Core i5 এর 11th জেনারেশন প্রসেসর, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের
আমাদের সামনে। এটি 3 বছরের ওয়ারেন্টি সহ একটি অফিসিয়াল প্রসেসর এবং এই প্রসেসরটি 3 বছরের ওয়ারেন্টি রয়েছে। এবং এইখানে আমরা মাদারবোর্ড হিসেবে গিগাবাইটের একটি অথরাইজ প্রোডাক্ট রেখেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে H510 মডেলের গিগাবাইটের এই অথরাইজ প্রোডাক্টটি, অলরেডি লোগোটি আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এটি একটি অথরাইজ প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি সহ গিগাবাইটের 510 মডেলের এই মাদারবোর্ডটি আমাদের প্যাকেজে রয়েছে। আর র্যাম হিসেবে ভাই আমরা একটু আগে যেটি দেখাচ্ছিলাম সেরকমই একটি র্যাম রেখেছি, পিয়ানোর একটি 8GB র্যাম 3200 মেগাহার্জের, যেটি একটি অথরাইজ প্রোডাক্ট এবং এটি লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই প্যাকেজের আওতায় থাকছে। আর এসএসডিটি আমরা এইচপির একটি এসএসডি রেখেছি, দেখতেই পাচ্ছেন অলরেডি 250GB NVMe এসএসডিটি, যেটি 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই প্যাকেজের আওতায় থাকছে। আর কেসিং হিসেবে খুব গর্জিয়াস একটি গুড লুকিং একটি কেসিং আমরা রেখেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। আমরা এখানে একটা পিসিও বিল্ড করে রেখেছি যাতে কাস্টমাররা দেখতে পারে তাদের পিসির লুকিংটা আসলে কেমন হবে। ওভার এই হোয়াইট কালারের কেসিংটি আমরা এই প্যাকেজের আওতায় রেখেছি। ভিতরে দুটো 8GB লাইটিং সম্বলিত ফ্যান আছে, আর হচ্ছে সামনে খুব সুন্দর 8GB লাইটিং রয়েছে। হোয়াইট কালারের কেসিংটি খুবই গুড লুকিং একটি কেসিং। পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালুটপের একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, যেটি দেখাচ্ছিলাম একটু আগে। আর ভ্যালুটপের 250 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে এই পিসিগুলো খুব সুন্দরভাবে আসলে চলে যাবে এবং এটি খুব ভালো পাওয়ার সাপ্লাই, এটির পারফরমেন্স আসলে খুবই ভালো এবং 2 বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটি আমাদের এই প্যাকেজের আওতায় থাকছে। আর কিবোর্ড মাউস হিসেবে সেই আইমাইসের একটি AN300 মডেলের একটি কিবোর্ড মাউস আমরা রেখেছি, যেটি 1 বছরের ওয়ারেন্টি সহ থাকছে। তো আজকে আমাদের এই যে Core i5 এর 11 জেনারেশনের যে প্যাকেজটি, এই টোটাল প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 37,500 টাকায়। Core i5 এর 11 জেনারেশন প্রসেসর দিয়ে 8GB র্যাম 250GB NVMe SSD দিয়ে চমৎকার এই টোটাল গেমিং সেটআপটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 37,500 টাকায়। আর এই প্রত্যেকটি প্যাকেজের সাথেই আপনারা যারাই আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নেবেন, এই প্রত্যেকটি প্যাকেজের সাথে আমাদের ইসলামিক গিফটই থাকছে, যে এই 6 আইটেমের এই গিফটটি কোরআন শরীফ এবং আপনার জায়নামাজ সহ আমাদের এই রমজান উপলক্ষে আমরা এই প্যাকেজটি দিচ্ছি। আমাদের প্রত্যেকটি প্যাকেজের সাথে ইনশাআল্লাহ এটা আপনারা নিতে পারবেন। তো এই হচ্ছে আজকে আমাদের 3টা টোটাল প্যাকেজ। এই 3টা প্যাকেজ দিয়ে আপনারা ইনশাআল্লাহ আমরা বলতে পারি যে কোনো কাজ আপনারা চান সবগুলো কাজই খুব সুন্দরভাবে করতে পারবেন। তো আমাদের এই প্যাকেজগুলো আপনারা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন। ঈদ মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।